এদিকে উজানের ঢল ও ভারী বৃষ্টিতে বাড়ছে পদ্মা, যমুনা, ধরলা সহ বিভিন্ন নদ নদীর পানি। এতে প্রতিদিনই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। চরাঞ্চল ও নিম্নাঞ্চল পানিতে ডুবে থাকায় দুর্ভোগে আছেন হাজারো মানুষ। চাঁপাইনবাবগঞ্জ ও ফরিদপুর পদ্মার তীব্র ভাঙনে ঘরবাড়ি হারানোর শঙ্কায় দিশেহারা মানুষ। রোপা আমন ধান পানিতে ডুবে থাকায় দুশ্চিন্তায় আছেন কৃষকরা। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নাদিরা সুলতানা। পানি বাড়ছে দেশের বড় দুই নদী পদ্মা এবং যমুনায়। এতে নদীর তীরবর্তী নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ফরিদপুরে পদ্মার পানি স্থিতিশীল থাকলেও এখনও ৩টি উপজেলার ৫০টি গ্রাম পানিতে ডুবে আছে। আলফাডাঙ্গা এবং চরভদ্রাসনে নদী ভাঙনে আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। দাঁড়ান থেকে আধা ঘন্টার ভিতর হাজার হাজার বাড়ি ঘর ভেঙে ছিঁড়ে গেছে। সরকার এখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পদ্মার তীরবর্তী ২০,০০০ মানুষ পানিবন্দী আছে চাঁপাইনবাবগঞ্জে। নদী ভাঙনের সদর এবং শিবগঞ্জে বিলীন হয়েছে ঘরবাড়ি, ফসলি জমি সহ আমবাগান। পদ্মার ভাঙন চলছে রাজবাড়িতে। এছাড়া তীব্র স্রোতে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে। যমুনার পানি বেড়ে সিরাজগঞ্জ শহররক্ষা বাঁধ পয়েন্টে বিপদসীমার ১৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খাবার বিশুদ্ধ পানির সংকটে আছেন দুর্গত এলাকার মানুষ। ঘরে পানি উঠছে, থাকুন কেউ করে আমার অব্দরপুরে এসে ঘর তুলতে আসছি। থাকার জায়গাও নাই, না বাইরে যে নাই আমরা আশ্রয় নিছি। টাঙ্গাইলে ৫টি উপজেলায় পানিবন্দী আছে ৫০,০০০ মানুষ। পানিতে ডুবে আছে ১০০ হেক্টর জমির ফসল। কুড়িগ্রামে ধরলা, ব্রহ্মপুত্র সহ সবকটি নদীর পানি বাড়তে থাকায় ঘরবাড়ির পাশাপাশি তলিয়ে গেছে ক্ষেতের ফসল। ছাগল, ঘর, বাড়ি ঘর সব গেছে যে আমি মানুষের বাড়িতে আছি। বৃষ্টির পানি, বন্যার পানিতে ধান নষ্ট হয়ে যাচ্ছে। তবে লালমনিরহাটে কমছে তিস্তার পানি। নাদিরা সুলতানা, RTV।